আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো একটা স্কুল, একটা সুনামধন্য একটা স্কুলের ড্রয়িং। সেই ড্রয়িংটাতে আমরা ভিআরএফ এয়ার কন্ডিশনিং করেছি। তো কিভাবে এয়ার কন্ডিশনিংটা করেছি সেই জিনিসটা নিয়ে আসলে সংক্ষিপ্ত আলোচনা করব। আজকের দীর্ঘদিন পরে আসলে আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে সময় স্বল্পতার কারণে, যেহেতু এখন থেকে চেষ্টা করব কন্টিনিউ আপনাদের ডিজাইন রিলেটেড ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি আসলে কোনো ড্রয়িং করে দেখাবো না। আসলে যারা নতুন স্টুডেন্ট, বিশেষ করে যারা ইন্টারনিতে আসবেন, খুব খুব কয়েকদিনের মধ্যেই যারা ইন্টারনিতে আসতে যাচ্ছেন, বা আপনারা বিভিন্ন সেন্ট্রাল এয়ার কন্ডিশন প্ল্যান্টে আপনারা ইন্টার্নি করবেন, এবং কি ইনস্টলেশন প্রজেক্টেও আপনারা ইন্টার্নি করবেন, অনেকে ডিজাইন সেকশনেও ইন্টার্নি করবেন। তো তাদেরকে জাস্ট একটা নতুনদের জন্য, যারা অ্যাডভান্স লেভেলে কাজ করেন এবং কি যারা প্রফেশনাল লাইনে, এই প্রফেশনে দীর্ঘদিন ধরে আছে, তারা তো আসলে অনেক এক্সপার্ট, তাদেরকে আমি না, আমি সবসময়ই বলি যে আমি ছোটদের জন্য, জুনিয়রদের জন্যই আসলে আমার টিউটর গুলো তৈরি করি। তো দেখতে পাচ্ছেন, তো এটা একটা স্কুলের একটা একটা ফ্লোর। এই ফ্লোরটা হচ্ছে ফোর্থ ফ্লোর। এখানে চতুর্দিক দিয়েই ক্লাসরুম, আর মাঝখানে হচ্ছে ফাঁকা একটা ভয়েড আছে, আর এই সাইডটাতে হচ্ছে ওয়াশরুম গুলো আছে। তো এখান থেকে শুরু করি আমরা। তখন এখানে যে ক্লাসরুমে আমরা 3.1 দুইটা মেশিন দিছি, এখানে 3.1, এটা হচ্ছে একটা লাইব্রেরি। এই রুমগুলো তুলনামূলক এই ক্লাসরুমের চেয়ে একটু বড়। তো এখানে আমরা উম, এটা কম্পিউটার ল্যাব ছিল, আর এটা ছিল লাইব্রেরি। এখানে আমরা 3.1 একটা করে, দুইটা করে মেশিন দিয়েছি। তো সবগুলা মেশিন একটা পাইপের সাথে কানেক্ট করছি করে, এখানে ক্লাসরুম, এখানে 2.5 টনের মানে 9 কিলোওয়াটের যে মেশিন গুলা, দুইটা দিয়েছি। দিয়ে ঠিক এখানেও দুইটা সেম ক্যাপাসিটি এগুলো দিয়ে একটা পাইপের মাধ্যমে নিয়ে এখানে আমরা একদম রুপটপে আমরা আউটডোরের সাথে কানেক্ট করে দিয়েছি। ঠিক একই ভাবে এই সারিতে, তো এই স্কুলটার অফিস রুম গুলো আসলে এই কোনায় একটা, এই কোনায় একটা, আর বাকি সবগুলা ক্লাসরুম। এটাও ক্লাসরুম, এটাও ক্লাসরুম। তো এখানেও দেখেন, এখানে যেহেতু ছোট ছোট দুইটা রুম আছে, সেখানে আসলে আমাদের কুলিং ক্যাপাসিটি ছিল 2 টন করে। তো এই জন্য আমরা এখানে 2 টনের একটা দিছি, এখানে 2 টনের একটা দিছি। ঠিক একই রকম ভাবে একটা পাইপের সাথে কানেক্ট করে, সেন্ট্রালি কানেক্ট করে, আমরা একটা আউটডোর বা ক্যাপাসিটি অনুযায়ী যে কটা আউটডোর লাগে, আমরা ওই একটা পাইপের মাধ্যমে নিয়ে যে উপরে নিয়ে যে ছাদের উপর নিয়ে যে আমরা আসলে কানেক্ট করে দিয়েছি। বিভিন্ন সময় আমরা, আমার অনেক ভিডিওতে বলি যে আমরা একটা একাধিক আউটডোর দিয়ে আমরা একটা মডিউল করে, সেই মডিউলের কানেক্টে আমরা ফ্লোরে নিয়ে গেছি। ঠিক ইনডোর পার্টটা আসলে এরকমই হয়। তো ইনডোর পার্ট আসলে ভিডিও করলে তো আসলে ওইভাবে বোঝা যায় না। ঠিক আহ, এইভাবেই থাকে যে এই পাইপটা থাকে, এই পাইপটা নিয়ে যে এখন আমাদের যত ক্যাপাসিটি, যদি মনে করি যে 20 টন ইনডোর ক্যাপাসিটি, তাহলে আমরা 20 টনের একটা আউটডোর দেবো। যদি মনে হয় যে 25 টন, 25 টনের একটা দেবো। যদি মনে হয় যে 40 টন, তাহলে 20 টনের দুইটা দিব। এইভাবেই আমরা আসলে এই এয়ার কন্ডিশনের ডিজাইন গুলা করি, এবং ইনস্টলেশন করার সময় আসলে এই ড্রয়িং গুলো ফলো করেই করা হয়। এই ড্রয়িংটা যদিও আনকমপ্লিট, এখানে পাইপের সাইজ দেওয়া নেই, আরো অনেক কিছু আসলে দিতে হয় ডিজাইনের, মানে ফাইনাল ডিজাইন করার সময়। তো নেক্সট কোন একটা ভিডিওতে আমরা এরকম একটা প্রজেক্ট কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ডিজাইন করতে হয় ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম।